हेलो गाइज, वेलकम टू माई चैनल पौलमी ब्लॉग्स एंड रेसिपी से। आज के अपने सामने रेस्टुरेंट स्टाइल बटर पनीर एक रेसिपी नहीं चले। देखुन देखते कतटा सुंदर हो, एकदम रिच क्रिमी थिक एक प्रिपारेशन और खेते जस्ट एट असाधारण लागे। ये अपना रुटी परोटा नान सवार साथ ही सार्व करते। रेसिपिटा शुरू करार आगे बोले दी, हमारे रेसिपि जो अपने भलो लेगे थे तेल अवश्य लाइक कर, कमेंट्स कर, शेयर करूँ और नित्य नतन और विभिन्न धरण रेसिपिर भिडियोर आपडेट्स पे हमार चैनल के सबसक्राइब कर उथ बेल आइकन, जैसे हमें नतून नतून भिडियो दी अपने का खूब सहजे नोटिफिकेशन चले जाए। देखे नवा जा बाटार पनर बनानो पुरो पद्धति। बाटार पनर बनानों जो फार्ष्टे गैस जेल एक कड़ाई बसिए दीची, कड़ाइर मध्य हमें नहीं निल अल्प एकटूखानी बाटार। एरपर एर मध्य दिए दीची अल्प एकदम रिफाइंड अएल, अर्थात बाटार और रिफाइंड अएल मिसिए दीची। बाटार्टा गले गेले फार्स्टे एर मध्य दिए देव गोटा सदा जिरे फोड़न। फोड़नटाके एकटुखानी नाड़ाचाड़ा करे निच्छी। एरपर एर मध्य दिए दीची पियाज, एखाने एकटा पियाज आछे जेगुलोके एइभावे टुकरो टुकरो करे केटे नियेछि। पियाजटाके देवार पर एकटुखानि नेड়েচেড়ে নেব, अर्थात पियाजटा एकटु भेजे নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি 1.5 ইঞ্চি মতো আদা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুনের কলি, এখানে 4 কলি রসুন দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ আদা রসুন সবকটাকে খুব ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। এটা আমি বাটার পনিরের মশলাটা তৈরি করছি। আগে মশলাটা তৈরি করছি বলে এখানে আগে থেকে একটু ভেজে নিচ্ছি। एरपर एर मध्य दिए दीची टमेटो, एखे हमें दुखाना टमेटो व्यवहार करें। 200 ग्राम पनर व्यवहार करटो टमेटो दिल, अर्थात टमेटोर मेजारमेंट एम हो जो 100 ग्राम एक टमेटो। और दिए दीची हे लंका, एखे चेरा काचा लंका दिए दीची। एपर सब कटा के एकटूखानी नेड़े चेड़े नेब, अर्थात टमेटोटा नरम हो जा अब्दि हमें एकटू अपेक्षा करते हैं। एरपर एर मध्य दिए दीची अल्प एकटूखानी नून, नूनटा ये कारण दिलाम जाते टमेटोटा तातारी नरम हो जाए। किछुक्षण पर टमेटोटा नरम हो गेले एर मध्य दिए दीची 10 থেকে 12টা काजू बादाम। काजू बादामगुलो दिए सबकिछु एकसाथे एकटू भेजे निच्छी। देखुन मशलाटा एकेबारे भाजा हो गेछे। एरपर गैसटाके अफ करे देव एवं एटाके आगे रूम टेम्पारेचारे आनब, तारपर एटा मिक्सिते पेस्ट करे नेब। रूम टेम्पारेचारे आनार पर इनग्रेडियेंट्सगुलो मिक्सार ग्राइंडारे दिए दिएछि, एबार एगुलोके खूब भालो करे पेस्ट करे नेब। एबार आमि मेन रान्नाटार दिके चले एसेछि। मेन रान्नाटार जन्य एखाने अल्प एकटुखानी रिफाइंड अएल दिए दिएछि, आर तार मध्ये दिए दिलाम आबार एकटा बाटारेर किउब। बाटारटाके गले जावा अब्दि आमादेर अपेक्षा करते हबे। आपनारा पुरो रान्नाटा शुधु बाटारेओ करते पारेन। देखुन बाटारटा खूब भालोभाबे गले गेछे। एबार तेल आर बाटारटाके खूब भालो करे मिशिये निच्छि। एबार एर मध्य दिए दीची गोटा गरम मसला फोड़न, जार मध्य दिए दिलाम दुखाना छोटो एलाच, दुटो लवंग और एक दारचिनी छोटो टुकड़ो। फोड़नटाके एकटू नाड़ाचाड़ा करे निच्छी। एबार एर मध्य दिए दीची कैप्सिकाम, एखाने अल्प एकटूखानी कैप्सिकाम दिए दिलाम। कैप्सिकाम दिले टेस्टटा खूब भालो आसे, एटा एकदम ही अपशनल। ক্যাপসিকামটাকে একটু নেড়েচেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজতে হবে না ক্যাপসিকাম। এরপর মিক্সির মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি একে একে। পুরো মশলাটা দেওয়ার পর ক্যাপসিকামের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে 2 টিস্পুন ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে এবং একটু কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে 2 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়োটা অ্যাডজাস্ট করে নেবেন। মাথায় রাখবেন যে আগে আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, তাই সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা 1 টিস্পুন দিয়ে দিলাম, এটা জাস্ট কালার হওয়ার জন্য। এবার সব কটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। দেখুন, কিছুক্ষণ পর মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ যে মিক্সার গ্রাইন্ডার জারে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পনিরের কিউব। এখানে 200 গ্রাম পনির আমি ব্যবহার করেছি। এক্ষেত্রে পনিরগুলো আমি ভাজিনি, আপনারা চাইলে এটাকে ভেজে দিতে পারেন। তবে পনির ভাজলেও সেটা জাস্ট হালকাভাবে ভাজতে হবে, খুব বেশি ভাজা যাবে না, কারণ পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি এখানে একদম নর্মাল পনির দিয়ে দিয়েছি, ডিরেক্ট এখানে ভাজিনি আমি। পনিরটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার রান্নাটা আমাদের করতে হবে। অল্প একটুখানি নুন দিয়ে দিলাম, অর্থাৎ নুনটা অ্যাডজাস্ট করে দিলাম। এবার রান্নাটা আমরা করব 7 থেকে 8 মিনিটের জন্য। তাহলে 7 থেকে 8 মিনিটের পর আমরা ফিরে আসছি। দেখুন, 7 থেকে 8 মিনিট পর ফিরে এসেছি। পনিরগুলো অনেক সফট হয়ে গেছে আর পনিরের মধ্যে গ্রেভিটাও খুব ভালোভাবে অ্যাবজর্ব করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। এখানে চিনি দিয়ে দিলাম 1 টিস্পুন। চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ এখানে যেহেতু টমেটোর পরিমাণটা বেশি যায় আর এরপর টক দইও দেওয়া হয়, তাই একটা টকটক ব্যাপার থাকে। সেই টক ব্যাপারটা অ্যাডজাস্ট করার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং গ্রেভিটা কমে যাওয়ার জন্য আমাদের আরও ওয়েট করতে হবে 5 থেকে 6 মিনিট। তাহলে 5 থেকে 6 মিনিট পর আবার ফিরে আসছি, যাতে আমরা একটা থিক গ্রেভি পাই। দেখুন, 5 থেকে 6 মিনিট পর ফিরে এসেছি। গ্রেভিটা আগের থেকে ঠিক হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। বাটার পনিরে টমেটোর যে টক ভাবটা থাকে বা টক দইয়ের যে টক ভাবটা থাকে, সেটা চিনির সাথে সাথে ফ্রেশ ক্রিমও অ্যাডজাস্ট করে। ফ্রেশ ক্রিম দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্রেশ ক্রিম দেওয়ার সাথে সাথে একটা চেঞ্জ দেখতে পাবেন, যে গ্রেভিটা আগের থেকে অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন, ফ্রেশ ক্রিম দিয়ে মিশিয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা রাতারাতি কতটা ঠিক হয়ে গেল। ফ্রেশ ক্রিম দিয়ে এটাকে আরো 2 মিনিট মতো রান্না করতে হবে। 2 মিনিট পর সবার লাস্টে এর মধ্যে একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিচ্ছি, যেটার নাম হচ্ছে কসৌরি মেথি। কাসুরি মেথিটাকে শুকনো কলায় ভেজে রেখেছিলাম, এরপর হাতের সাহায্যে ক্রাশ করে এটাকে দিয়ে দিয়েছি। কাসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথিটা একটা আলাদা ফ্লেভারে আনে বাটার পনিরে, তাই কাসুরি মেথিটা অবশ্যই দিতে হবে। কাসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটাকে অফ করে এটাকে সার্ভ করে নেব। তাহলে দেখলেনই তো কত সহজেই বানানো হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে একদম থিক ক্রিমি রিচ বাটার পনিরের রেসিপি।
তাহলে যে কোনো একদিন বানিয়ে ফেলুন বাটার পনির এই অসাধারণ রেসিপি এবং সবাইকে খাইয়ে খুশি করুন। আশা করি আমার এই রেসিপি আপনাদের সবার খুব ভালো লেগেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভালো খাবেন।